আইসল্যান্ডে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের আশঙ্কায় জরুরি অবস্থা ঘোষণা করেছে দেশটির সরকার। সাম্প্রতিক সপ্তাহগুলোতে ফ্র্যাগাডালসজাল এলাকায় ছোট ছোট হাজার হাজার ভূকম্পন অনুভূত হয়। স্থানীয় সময় শনিবার সকাল থেকে অগ্ন্যুৎপাতের আশঙ্কা বৃদ্ধি পায় বলে জানায় আইসল্যান্ডের আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিনের মধ্যে যে কোনো সময় ভয়াবহ অগ্ন্যুৎপাতের ঘটনা ঘটতে পারে বলেও সতর্ক করা হয়েছে। এরই মধ্যে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় শহর গ্রিনডাভিকে বসবাসকারী হাজার হাজার মানুষকে নিরাপদ স্থানে সরে যাওয়ার নির্দেশ দিয়েছে কর্তৃপক্ষ। বৃহস্পতিবার মধ্যরাতে রাজধানী রিকিজজাভিক থেকে প্রায় ৩০ কিলোমিটার দূরে ৫ মাত্রার ভূমিকম্প অনুভূত হয়। একই দিনে ২৪ ঘন্টায় প্রায় ১,৪০০টি মৃদু ভূকম্পনও রেকর্ড করে দেশটির ভূতত্ত্ব গবেষণা কেন্দ্র। ফলে আগাম সতর্কতার জন্য ব্লু লেগুন পর্যটন কেন্দ্র বন্ধের সিদ্ধান্ত নিয়েছে আইসল্যান্ড কর্তৃপক্ষ।